সমগ্র দেশের প্রতিটি উপজেলা পর্যায়ে আমি যাব। এই পর্যায়ে আমি হাজির সুদূর মাগুরা জেলা এবং ফরিদপুর জেলার ঠিক মাঝামাঝি স্থানে সাবিনা আপা আলিফ গোট অ্যান্ড ডেয়ারি ফার্ম। আসসালামু আলাইকুম। সাবিনা আপা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এটা আমার ফার্মের প্রোটেকশন দেওয়ার জন্য এখানে পটাশ দিয়ে এটা রেখেছি। আমার চেতনাটা আসলে ব্যবসা ওরকমটা না, খামারটা বড় হোক, জমজমাট হোক, এরা স্বাস্থ্যবান হোক, মানে এটা আমার সন্তানের মতোই। ছোটবেলা বলতে কি আমি উপবৃত্তির টাকা পেয়ে আমি ছাগল কিনেছিলাম। এগুলি কোন একদম ন্যাচারাল খাবার, কোনো বাহিরের কোনো মানে গ্রোথ আসার জন্য এরকম কোনো খাবার আমার কোনো একটাতেও দেওয়া না। প্রজেক্টটা এইটার ভিতর আছে আপনার 1 একর জমি, মানে 100 শতক জমি। আমাদের গরু আছে, ছাগল আছে, আপনার কবুতর আছে, হাঁস মুরগি আছে। শুধু দর্শক, চিত্রপুরী কৃষি চিত্রে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আমাদের সাবিনা আপার খামার। ইতিপূর্বে দেখিয়েছি এই মাগুরার সফল উদ্যোক্তা, মাগুরার মেয়ে জনাবা সাবিনা ইয়াসমিনের গো খামার। এবার দেখাবো তার একটি ছাগলের খামার। আসুন আমার সঙ্গে। এই কথাই বলে এক ছাগলের 3 বাচ্চা, এই সেই 3 বাচ্চা। শুধু দর্শক, এই আমাদের সেই সাবিনা আপা, সফল উদ্যোগী পশু পাগল সাবিনা আপা, তার খামার থেকে কথা বলছি। আজ 19শে জানুয়ারি 2019 রোজ শনিবার। আসেন আপনার খামার দেখব। এখানে কি পরিমাণ ছাগল আছে? এখানে 100-র কাছাকাছি, প্রায় 100-র কাছাকাছি। প্রেগনেন্ট আছে মোটামুটি 12-13টা আছে। আর বাচ্চা দিয়েছে কতগুলো? মানে ওরা সবসময় কি বন্ধুর মতো, যখন বাচ্চা দেয় 3-4টা ছাগল বাচ্চা দিলে, যেমন 1 মাস আগে বাচ্চা দিয়েছিল 10টা বাচ্চা হয়েছিল। এইবার আবার 1 মাস পরে এখন ওরা বন্ধুরা আছে মোট 6টা। মানে ওরা যুক্তি করে বাচ্চা দেয় কিছুটা মনে হয় হতে পারে। বারোটা ছাগল মারা যায় উইদিন 10 days ডিফারেন্স। 10 দিনের মধ্যে? 10 দিনের ভেতর। কিভাবে মারা গেল? আমি ছাগলটা উঠিয়েছিলাম ডিসেম্বর মাসে, তো প্রচুর শীত ছিল, আর বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছিলাম। ছাগলে মনে হয় কোথাও কোনো ভ্যাকসিনেশন ছিল না, তো এইগুলি না থাকার কারণে আর অনভিজ্ঞতা, সেখানে আপনার ভাই ছাড়া কেউ ছিল না। তো ওই সময় উনি যে এই সাপোর্টটা যদি না দিত, আমি তো তখন ডিস্ট্রয় করে দিয়েছিলাম যে আমি এই ছাগলটাগুলো আর পালার দরকার নাই, তুমি ঢাকায় চলে আসো। কিন্তু তিনি এই অসুস্থ হয়ে যাওয়ার পরেও এটাকে ধরে রাখছে। তো সেই 11টা যখন মারা গেল, আমিও মানসিকভাবে একটু ভেঙে পড়ছিলাম। তারপর পরই আমি গরুটা আবার উঠাই ফেললাম, কারণ আমার মূল বিজনেসটা ঢাকাতে, ওইখানের পয়সাটাই আমি এখানে যোগান দিতে হচ্ছে। তো ওইটা বাঁচাতে গেলে তো অবশ্যই এখানে ডিস্টার্ব হলে আমার ওখানে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মারা যাওয়ার পরে যে 26টা ছিল, সেই 26 থেকে এখন মোটামুটি ধরতে পারেন 100, এবং উইদিন 1 month দে উইল গেট মি 30 or 25 চাইল্ড। এই 1 মাসের মধ্যে আরো 25-30টা হবে? আশা করা যায় ইনশাআল্লাহ।
আর এই ছাগলের বাচ্চা দিয়েছে, দুইটাই মেয়ে বাচ্চা হয়েছে। এই ছাগলটা আমি কিনেছিলাম একটা মিলের থেকে, তা আমি এক পর্যায়ে খুব মানে নিরাশ ভাবেই পেয়ে ফেললাম যে যদি আপনার এত সুন্দর ছাগল একটা আমি পেতাম, যদি দেওয়া যায়, আপনি যে দাম চান আমি তাই দেবো। পরে ওনার মর্জি হলো, উনি আমাকে দেওয়ার আশ্বস্ত করলো এবং এমনটাই দিল, মানে আমি চাইলাম হলো কাজটা, সে আমার দাও দিয়ে দিছে। এই যে সে 2 মাসের গাভী নেই ছাগলটা, পরে আমাকে বাচ্চা দিছে 2টা। এটা কি জাতের? যমুনা পারি। তো এখন ওই মিল মালিক আমাকে ঢাকায় থেকে মানে কয়েকদিন আগে ফোন দিয়ে বলতেছে, আপনাকে যে ছাগলের বাচ্চা দিছে ওর মা দিছে 5টা বাচ্চা। এর মা 5টা বাচ্চা দিয়েছে? 5টা বাচ্চা দিয়েছে। পরে আমি সেটা আবার দেখতে গেছি, যে দেখে আসি তো তাহলে বাচ্চা কেমন। গত মাসে আসছিলাম, এসে গিয়েও দেখেও আসছি 5টা বাচ্চা দিয়েছে। তো ও এখন আমার এখানে দেওয়ার পরে ওর বাচ্চা দিয়েছে 2টা এবং 2টাই মেয়ে বাচ্চা হয়েছে। আলহামদুলিল্লাহ। এটাও প্রথম। এই ছাগলের কি নাম রেখেছে? এটা সুন্দরী। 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 আপনার খামারে ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে পাচ্ছি, আপনি ওই যে তোতাপুরি, এরপরে হরিয়ানা, আমি এগুলো পালন করেন? না, আমি এটার দিকে যাচ্ছি না এই কারণে। আর যেহেতু আমি এখন বিজনেস পর্যায়ে আছি, বিজনেসটাকে এস্টাবলিশ করতে হবে, ওগুলো শৌখিন জিনিস, শখ করে 2-1 পালে ওটা প্রোডাকশনে খুব কম। আর একটা ছাগল 1.5 লক্ষ টাকা দাম। তো একটা ছাগল যদি 1.5 লক্ষ টাকা দিয়ে আমি খামারে রাখি, সে আমার বছরে প্রোডাকশন দেবে, নাও দিতে পারে। তো সে কারণে আমি ওটার দিকে আমার ইচ্ছা নেই যে আমি ওই দিকে যাব। আমার ব্ল্যাক বেঙ্গল, আমি মিটের দিকে একটু চিন্তা করব যে এখান থেকে আমি মাংসগুলি সরাসরি ঢাকাতে কিভাবে দেওয়া যায়, কারণ আমার ঢাকায় সেই পরিবেশটা আছে দেওয়ার মতো। তো এই জন্য আমি ব্ল্যাক বেঙ্গল বা মাংসের দিক দিয়ে যেটা উন্নত মান, চামড়ার দামটা আছে, প্রোডাকশনটা ভালো হয়, আমি সেই চিন্তা করে আমি ব্ল্যাক বেঙ্গলগুলিতেই চিন্তা ভাবনা করছি। এই একটা বাচ্চা দিয়েছে, দেখেন কত সুন্দর। এই দেখেন গায়ের, এটা কত সুন্দর একটা বাচ্চা। এগুলো আসলে দেখলে আদর করতে ইচ্ছা করে। ওর মা আরো মানে পুরো ডিফারেন্সটা হলো কালারে চেঞ্জ। ওই যে ওর মা ওইটা। তাহলে এই ছাগলের পরিমাণ কি আরো বাড়ানোর ইচ্ছা আছে? ছাগল আর বাড়ানো এমনি বেড়ে যাবে, এটা নতুন করে কেনারও কিছু লাগবে না, ও অটোমেটিক্যালি আল্লাহ তাআলা। বিশাল সেট, আপনার ক্যাপাসিটি কত? আমার এখানে 2200-2500 ধরবে, আর আরো বেশি ধরানো যাবে, কারণ ছাগল তো খুব চিপাচিপি জায়গায় থাকে। তো আশি থেকে 90টা ছাগল রাত্রে এখানেই থাকে। সমস্ত এক জায়গায় যদি ছাগল থাকে তাহলে ওমে থাকে, শীতের থেকে রক্ষা পায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওইখানে একটা রুম হিটার আছে, ওই যে একটা রুম হিটার, এই যে একটা রুম হিটার, এইখানে সমস্ত ছাগল আমাদের এইটুকের ভিতর রাত্রি থাকে। আর দিনের বেলায় যখনই হয় না তখন ওই পাশে চলে যায়। বাচ্চাদের? হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরে 7 দিন সে থাকবে এই চেম্বারে। বাচ্চাটা নিয়ে মা যাতে এখানে থাকতে পারে, বাচ্চাটা সেফ গার্ডে থাকে। আর এটা হলো আপনার প্রেগনেন্ট, আর্লি প্রেগনেন্সি, যে 2-1 মাঝেই বাচ্চা দিবে, ওটা আবার ধুস দিলে সমস্যা হবে, এটা সেখানে রাখা হয়। এরকম কি প্রত্যেকটা রুমে? প্রত্যেকটা রুমে, হ্যাঁ। এখন আমার যেহেতু ছাগল কম আছে, তো সেজন্য আমি সবগুলি ব্যবহার করছি না, অল্প কিছু ব্যবহার করছি, আর বাকিটা আমার পড়ে আছে। এখানে আলাদা কেন? এটাতে কিছু আছে খাসি ছাগল যেগুলি, সেগুলি রাখা হয়। আর কিছু আছে যেগুলি 6 মাস 7 মাস হয়ে গেছে, ওরা প্রেগনেন্ট হয়নি, সেগুলিতে এই সাইড করে রাখা হয় এগুলো না। আর এখানে সকালবেলা খাবারের জন্য গামলাটা আমরা খাবার দেওয়া হয়। তো এখন খাবারের টাইম না, সে কারণে হয়তো দেখতে পাচ্ছেন না। এখন তো দেখলাম যে ছাগলগুলো সব বাইরে। হ্যাঁ, বাইরে কখন বের করে দেওয়া হয় আর উঠানো হয় কখন? এখন শীতের সময় তো মোটামুটি ওয়েদারের উপর ডিপেন্ড করে বের করাটা। যেমন এখন মোটামুটি কুয়াশাটা চলে গেলে ছাগলগুলি বাইরে আসে, আবার আসরের আজানের পরেই আবার ঘরে চলে আসে। ছাগল তো মূলত ঠান্ডায় কাবু যাকে বলে, দুর্বল। হ্যাঁ, 1 নম্বর হলো ওদের ঠান্ডা থেকে ছেপ রাখলেই ছাগল ফিট। মানে এদের সবচেয়ে বড় সমস্যাটাই হলো এরা মানে ঠান্ডা সহ্য করতে পারে না। একদম মানুষের 98% এদের নেচার আছে মানুষের মতো। মানে এরা খুব আরামপ্রিয় এবং খাবার ব্যাপারে, তারপরে অনেক সময় গায়ের মধ্যে চলে আসে, মানে এই স্বভাবগুলো এদের মাঝে আছে। ছাগল সাধারণত এই ঠান্ডা জনিত সমস্যাই বেশি, তাছাড়া অন্য কোনো সমস্যা নেই। তার তেমনটা না, আর অনেক সময় দুষ্টুস দিয়ে যে চল ফুলাই দিল বা ফুটো করে দিল, শিং ভেঙে গেলে ওদের দুষ্টামির জন্য হয়। ওটা তো কোনো রোগ নয়, এটা দুষ্টামির কারণে।
আর ওই যে খাবারের একটা প্রবলেম আছে, ওরা ওই অ্যাসিডিটি হলে, অ্যাসিডটা খুব মারাত্মক। মানে আমার অভিজ্ঞতায় আমার 5টা ছাগল অ্যাসিডে মারা গেছে। হ্যাঁ, অ্যাসিড মানে প্রচন্ড গ্যাস ফর্ম করে, খুব মানে ছাগলের মৃত্যুটা কিন্তু খুব সহজ। আমার ছাগল আরো হতো যে আমার প্রথমত আমার ধরেন 6 মাস উইদাউট এক্সপার্ট ছাড়া এরা আল্লাহ বাঁচায় রাখছে। বললাম তো আপনার ভাই এই ছাগলগুলি নিয়ে যখন অসুস্থ হয়ে গেল, হ্যাঁ, তখন আমি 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 বলছি তোমার দরকার নেই, যেহেতু আমি তাও এটা কি দরকার নাইটা হলো ব্যবসা করব না সেটা না, আমি ম্যান পাওয়ার পাচ্ছি না, আমি ভালো এক্সপার্ট পাচ্ছি না। এই যে এরিয়ার লোকজন বা যারা মানে খেটে খায়, ওই কাজটা কিন্তু একটা সাবজেক্ট, আর গরু ছাগল লালন পালন করাটা কিন্তু আরেকটা। পরে আমার যখন একটা পর্যায়ে আমার গরুগুলোও খুব ডিস্টার্ব হয়ে গেছিল, এখানে লোক দিয়ে যখন আমি টেক কেয়ার করাই, তারপরে আমি পাবনার থেকে, আমি যেখান থেকে গরু কিনছি ওই এরিয়াতে আবার আমার মোটামুটি চেনা জানা আছে লোকজন, অনারেবল পারসন আছে, তা ওনাদেরকে বলার পরে আমাকে 2টা ছেলে দেয়। তো আল্লাহর রহমতে ওরা আসার পরে আমি আরও সাহসী, এবং আমি আশা করি যে ওরা যদি আমার পাশে থাকে আর আমি খামারটাকে আগায় নিতে পারবো। ওরা আসার পরে আমার ফার্মের সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। মানে যেই আমি তো এখন নিরাপদভাবে থাকি, একমাত্র আল্লাহ তাআলা উপর বিশ্বাস রাখি, আর যে আমার রাখাল আছে এরা যথেষ্ট ভালো, এদের কাজের প্রতি আমি খুব এই যে আপা যে এই গরু ছাগল লালন পালন করে খুব আনন্দ সহকারে, তৃপ্তি সহকারে, আপনি মনের দিক থেকে সাপোর্ট করেন? অবশ্যই আমি মনের দিক থেকে সাপোর্ট করি। এই জন্য আপনাকে কিন্তু ফাঁকে ডাক দিয়ে নিয়ে আসছি যে আসলে আপনি আপার পাগলামি মনে করেন কি? না না না, মনের থেকে সাপোর্ট করেন না? মনের থেকে সাপোর্ট করছি বলে তো সে এত দূর আগায়। জি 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 জি, অবশ্যই সাপোর্ট না করলে আগাতে পারতো না। আচ্ছা, এই যে ঘর দেখতে পাচ্ছি ছাগলের, জি, এটা কত ফিট আপনি কি জানেন? আমার হ্যাঁ হ্যাঁ, আমার এটা আসলে 180 ফিট লম্বা আর 16 ফিট আছে চওড়া, আর আপনার হাই আসলে মাথার উপরে হাই আসলে 3 ফিট। তাতে টোটালি কতগুলো ছাগল? আমার এখানে আইডিয়া আছে যে বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি করি তাহলে আমার এখানে 2000 থেকে 2200 ছাগল ধরবে, সেই ক্যাপাবিলিটিতে আমরা করছি। যার ছাগল হলো গিয়ে আপনার 100 থেকে বছরে আসবে কত, যদি 100 আমার থাকে মেয়ে ছাগল থাকে তাহলে আমার 400 ছাগল হবে। তো আমার এইটা ভরতে মানে ফুলফিল হতে আমার 5-6 বছরে 2000 ছাগল হয়ে যাবে। আচ্ছা, এই যে ছাগলের অসুখ বিসুখ কি রকম হয়? হ্যাঁ, ছাগলের মেনলি অসুখটা হচ্ছে আপনার শীতকালটা যদি আপনার সবচাইতে বেশি হয়, শীতেরা হচ্ছে সবচাইতে বেশি কাবু। শীতের আপনার 3-4 মাস যদি এদের ঠিক মতো রাখা যায় তাহলে আপনার মনে হয় না যে এদের খুব একটা বেশি অসুখ হয়। মানে এইটা হলো বেশি সমস্যা, শীতের সময় ঠান্ডা আর পেটের সমস্যা হয় বেশি। শুধু শীতটা আপনি যদি মোটামুটি একটু করতে পারেন, জি জি, মোকাবেলা করতে পারি, ট্যাকেলটা দিতে পারি, তাইলে সেই ক্ষেত্রে আমরা করছি কি এইখানে ভিতরে আপনার ফুল পলিথিন দিয়ে ঢেকে রাখছি, এবং ভিতরে আপনার 200 পাওয়ারের ভোল্টেজের বাল্ব দিয়েছি, তারপর রুম হিটার আছে, যেখানে রাত্রে এক জায়গায় সব থাকে। এক জায়গায় থাকলে হয় কি ওমটা বেশি আসে শীতের থেকে। এমনি কি কোনো টিকার কোনো আছে? টিকা তো আমরা তো র্যান্ডাম টিকা প্রতি 6 মাস অন্তর অন্তর আপনার পিপিআর দিচ্ছি, তারপরে আপনার খুরা রোগের একটা ভ্যাকসিন আছে এটা দিচ্ছি, আর এমনি আর কোনো প্রতি মান্থলি খেলে ওই টিকাটা 2টা দেওয়া লাগে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কি নাম? মোহাম্মদ শওকত। এখানে কি লেখা? এটা আমাদের কোম্পানির ডেইরি ফার্ম, তার মানে কোম্পানির। বাহ, সুন্দর। তো আপনারা এখানে কয়জন কাজ করেন? আমরা আছি এখানে আপনার ছাগল, হাঁস, মুরগি, এই আপনার গরু, এগুলো দেখাশোনার জন্য আছি 5-6 জন আছি। 5-6 জন না? আপনার বাসা কোথায়? আমার বাসা পাবনা। পাবনা থেকে এখানে আসছেন? জি। এখানে কিভাবে পরিচয় হলো আপনার সঙ্গে?
ওই আমার ম্যাডাম ওই আপনার ওইখান থেকে আমার এলাকায় থেকে গরু কিনে, তো ওই আমাদের এখান থেকে একজনের সাথে পরিচয়, মানে ওই যে গাড়ি গরু নিয়েছে, ওনার কাছে বলে যে আমি এরকম নতুন ফার্ম করবো, তো আমার দুটি ভালো লোক চাই। তো উনি আমার প্রথম অবস্থায় দুজনে পাঠায়, আমার পাশে যার একজন আছে। আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। আপনি কাজে কিরকম ফাঁকি দেন? সেটা আমি তো নিজে বলতে পারি না, সবাই সাথে যারা থাকে অথবা মালিক পক্ষ আছে সেনারা বলতে পারে আমি কতটুকু জানি বা করি, কতটুকু ফাঁকি দেই, এটা তো আমি তো বলতে পারবো না। তো আপনার মালিক নাকি ঠিক মতো টাকা পয়সা দেয় না? না না, এ বিষয়ে আমি খুব সন্তুষ্ট। আমার মালিক খুব ভালো, আমাকে আমাদের সবাইকে ঠিক মতো বেতন দেয়। বেতন দেয় তাহলে না? তাহলে আমি যা শুনেছি তাহলে ঠিক। তারপরে আমি তো জানতে চাইলাম যে আসলে সঠিক কিনা। হ্যাঁ সঠিক, না ভালো। তারপরে আমার মালিক আমারে প্রশংসা করলো, আমি খুব খুশি হলাম। তারপরে আল্লাহর রহমতে আমরা সর্বদা চেষ্টা করি মালিকের ভালোর জন্য, এটাই প্রত্যাশা। আচ্ছা, এখন আমি দুটো কথা বলি দুজনের উদ্দেশ্যে। এদিকে আসেন। ম্যাডাম অনেক টাকা খরচ করে কিন্তু এই প্রজেক্টটা করেছে। জি। আপনারা দূর থেকে আসছেন শ্রমিক, আপনারা যদি ভালো সার্ভিস দেন, হ্যাঁ, তাহলে কি হবে, খাবারটা আরো ভালোভাবে চলবে। মালিক কিন্তু সন্তুষ্ট, আপনাদের বেতনে বেড়ে যাবে, এটা বোঝেন তো? হ্যাঁ, তো দুজনের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা ভালোভাবে দেখাশোনা করবেন। বিশেষ করে পশু পাখিকে ভালোবাসলে কিন্তু আল্লাহ ভালোবাসে থাকে। ঠিক আছে, ভালো থাকেন। না ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা কি, এই জলাশয় কিসে? এটা জলাশয় কে বলছে আপনাকে? এটা বিশাল বড় এক পুকুর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পুকুরে, এই বিশাল পুকুরে আছে কই মাছ। একদিন পরে আবার সেটা মরেও যায়। দিয়েছে আপনার ভাই, যে রাজহাঁসের মধ্যে গোসল করে, লাফালাফি করে, এটাতে সে খুব এনজয় করে। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের সাবিনা আপা শখের রাজহাঁসের পুকুর, না এটা দুলাভাইয়ের পুকুর। দুলাভাইয়ের পুকুর, দুলাভাইয়ের শখের পুকুর। দুলাভাই, এটাতে কে কে গোসল করে? আপনার হাঁস গোসল করে, রাজহাঁস। রাজহাঁস? রাজহাঁস গোসল করে। কয়টা রাজহাঁস আছে? আমার এখনো আপাতত 2টা রাজহাঁস আছে। আমি আরো কেনার জন্য খুঁজতেছি, পাচ্ছি না ভালো রাজহাঁস। এই পুকুরের মধ্যে কি মাছ টাছ দেন নাই? মাছ দিয়েছিলাম, কই মাছ কিন্তু মারা গেছে, থাকে না। এখানে কি কি কবুতর আছে? কবুতর মনে হয় দেশিগুলোই আছে। দেশি কবুতর? হ্যাঁ, আরেকটা জিনিস হলো আমার কবুতরগুলো আরো বেশি হতো। খুব মানে প্যাথেটিক একটা ব্যাপার, কিছুদিন আগে এখানে একটা গোখরা সাপ এসেছিল। এই সাপটাতে, হ্যাঁ, সাপটা কবুতরগুলিকে মেরেও ফেলেছে, ডিম নষ্ট করে দিয়েছে, কবুতর রাষ্ট্রে উড়েও গেছে কিছু। ওরা তো আসলে কবুতর কিন্তু খুব ভীতু। হ্যাঁ, তো সেখানে একটু ডাউন হয়ে গেছে, আর এখন মোটামুটি সব বাচ্চা দিয়ে দিছে। বাচ্চা দিয়েছে? আমার ঢাকায় আমার ফ্যাক্টরির পাশে কবুতরের ফার্ম আছে, তো সেখানেও আবার আছে বেশ কিছু কবুতর। আপনার আসলে কপাল ভালো। আচ্ছা, আপনি কয়েকটা বার বলতে শুনেছি আপনার ঢাকা, আসলে ঢাকায় আপনার আর কি কি বিজনেস? আমি বিজনেসটা আমার ঢাকাতেই শুরু। আমার ওখানে প্যাকেজিং আছে, প্রিন্টিং আছে। এরপরে আপনি এই গ্রামে এসে এই গরু, ছাগল, মুরগি, ভেড়া এগুলো কেন পালন? না, এটা আসলে আমাদের ডেস্টিনেশনটা হলো, আমাদের জীবন হলো কবর, এটা স্বীকার করতে হবে। একটা সময় ওদের মরে যেতে হবে। এই ব্যবসা, এই প্রতিষ্ঠান, ঢাকা, রাজশাহী, এই সমস্ত মানুষের পরিচয় না। তো যখন মৃত্যুর দিকে আসতে হবে, তো সেক্ষেত্রে আস্তে আস্তে চিন্তা করতে হবে যে আমাদের ফিরে যাওয়ার দিকেই চিন্তা করতে হবে। ব্যবসা সারা জীবন তার করা যাবে না, আর এইভাবে তো আর চলবো না। অ্যাটলিস্ট এস্টাবলিশমেন্টটা এসে গেলে তখন ধীর স্থিরভাবে নিজেকে পরিচালনা করব, আল্লাহর পথে চলে আসতে পারবো। এখনও চেষ্টা করি যতটুকু ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহ যদি কবুল করেন। ভীতিটা সেখানেই। আসলে ব্যবসা বাণিজ্য এই বড় পরিচয়টা আপনি তুলে ধরবেন না, আমি নিজেকে এত বড় বলে মনেও করি না, খুব ছোট মনে করি। আর এগুলি আমার দায়িত্ব কর্তব্য থেকে আমি করে যাচ্ছি। আচ্ছা আপা, সর্বশেষে আরেকটি কথা আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই, জানতে চাই যে আপনি একজন নারী হয়ে, আমি বলবো আপনি এখন একজন সফল, তাই এই দেশে অনেক আপনার ছোট ভাইরা আছে, বেকার ঘুরে বেড়ায়, কিছু করে না, তাদের জন্য আপনার কি উপদেশ? উপদেশ দেওয়ার যোগ্যতা আমার হয়নি এখনো, তবে আমি অলসতাকে খুব অপছন্দ করি, আর বিশ্বস্ততা, এই দুইটা জিনিস আমার মনে হয় যার মাঝে আছে,
সে কখনো বেকার থাকে না। 1 নম্বর হলো পরিশ্রম করতে হবে, আর দ্বিতীয়ত হলো মানসিকতা রাখতে হবে খুব ব্রড মাইন্ডের। আর শ্রদ্ধেয়বান যারা থাকেন তাদেরকে শ্রদ্ধা সম্মান করতে হবে। তবেই আমার মনে হয় একটা মানুষ অবশ্যই সে ভালো কিছু করতে পারবে। আমি মনে করি, আমার মনে হয় আমাদের এই বাংলার মাটিতে কেউ একটি পয়সার অভাবে থাকার কথা না, যদি আমরা আমাদের সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারি। আমাদের চেতনাগুলি যেন, আমাদের সময়টা যে ব্যয় করছি, এই সময়টা আমি কতটা সময় কাজে ব্যয় করছি। এই যেমন এখন দেখেন যে বর্তমান এই যে নেটে আমাদের ছেলেরা মেয়েরা এই সময়টা ব্যয় করছে, এই সময়টা ওইখানে না দিয়ে কিছু ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করুক, তাহলে আমার মনে হয় যে তারা অনেকটা কিছুই করতে পারবে। নিতে অলস নাই, এবং অলসতা কাউকে পছন্দও করে না। অনেক সময় আমাকেও অনেক সময় পছন্দ করে না। এই কারণে যে আমি অনেক সময় 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি না। মাঝে মধ্যে যখন আমার লাগে, বিশেষ করে ফজরের নামাজটা আমার সমস্যা হয়, তখন তুমি অলসের মতো ঘুমায় থাকো কেন, মানে এইটা অনেক সময় সমস্যা হয়। এর জন্য একটু বকাঝকা করে নামাজের, নামাজের জন্য বকাঝকা করা কিন্তু ভালো। সে এমনি তো পছন্দ করে না। আমার যেগুলো ছোট ভাইটাই আছে, একটু 10টা 9টা 8টা 9টা পর্যন্ত ঘুমাস কেন, এরকম সে রাগারাগি করে। অলসতা সে পছন্দও করে না, এবং সে প্রচুর মানে আপনার কর্মঠ হয় এবং সঠিক সময়ে সঠিক কাজ করে। এই জন্য তাকে আমি অনেক ধন্যবাদ দিই। আচ্ছা, আপনাদের সন্তানাদি কি? আমাদের এক মেয়ে, উনি পড়াশোনা করতেছে ক্যাম্পিয়ানে, এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পরীক্ষার্থী। ধন্যবাদ, ধন্যবাদ। সুধী দর্শক, আপনারা অনেক সময় আমাকে ফোনে এবং কমেন্টসে বারবার বলেন যে মানিক ভাই, আপনি শুধু সিরাজগঞ্জ পাবনায় পড়ে থাকেন, সারা দেশে অন্য কি জেলা উপজেলা নাই? আমি আপনাদের কিন্তু বলেছিলাম, হ্যাঁ, এই অল্প দিনেই বের হব। আমাদের শ্রদ্ধেয় আপা তার দাওয়াতেই আমি ছোট ভাই, তার সেই ছোট ভাই হিসাবেই দাওয়াত দিয়েছিলেন। আমি তাকে বড় বোনের মতো মনে করি। তার আমন্ত্রণেই এসেছিলাম। আমি যতটুকু চিন্তা করেছিলাম তার চেয়ে অনেক বেশি আমার কাছে মনে হয়েছে এবং অত্যন্ত ভালো লেগেছে। কারণ পশু পাখি যারা ভালোবাসে, লালন পালন করে, আমি যে মনের থেকে তাদেরকে ভালোবাসি, আমার সমস্ত দর্শক আপনারাই জানেন। এখানে আরেকটি বিষয় আমার অত্যন্ত ভালো লাগলো, সেটা হচ্ছে আমাদের যে ভাই, এটি যদি আমার আপা হয়, এটা আমার দুলা ভাই। এই দুলা ভাই আপা এদের মধ্যে যে সম্পর্ক, একে অপরকে চেনা, সেটা বলা বাহুল্য। একে অপরকে সহযোগিতা করা, সাহস দেয়া, উৎসাহ দেয়া, ভালোবাসা দেয়া, টোটাল মিলিয়েই কিন্তু এই চমৎকার একটি পরিবেশের, চমৎকার একটি সমন্বিত খামার গড়ে তুলতে সহায়ক হয়েছে। এরপরে ঢাকাতে প্রিন্টিং, প্যাকেজিং ব্যবসার সাথে জড়িত। সর্বোপরি কথা, টোটাল মিলিয়ে এই দম্পতি অনেক ভালো আছে। আমি শুধু আপনাদের দেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, যেন আপনারা বেকার না থেকে কিছু একটা করেন। আমি কিন্তু এ কারণে হাটে ঘাটে মাঠে ঘুরে বেড়াই। ছোট ছোট প্রান্তিক কৃষকদের দুটি একটি যারা গরু ছাগল লালন পালন করে সফলতা অর্জন করেছে, তাদের গল্প তুলে ধরে থাকি। আমার এই আপা সাবিনা আপা, তিনিও কিন্তু সরাসরি যে এই বিশাল কারবার শুরু করতে পেরেছেন তা কিন্তু না, তাকেও অনেক পরিশ্রম করতে হয়েছে, মেধা খাটাতে হয়েছে। বর্তমানে এখন তার শ্রম এবং মেধার ফল আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিচ্ছেন। তো বন্ধুরা, আজকে দেখানোর চেষ্টা করলাম একটি সফল দম্পতি এবং সফল খামারি সাবিনা আপার সফলতার চিত্র। এরপরেই কিন্তু দেখা হবে আপনার খামারে আপনার সফলতার চিত্র দিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চিত্রগুলির সঙ্গে। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।